জো, তুমি আমাকে চিনবে না। আমি তোমারই মতো একজন কালো মানুষ। গলার সবচেয়ে উঁচু পর্দায় গাইছি সেতু বন্ধের গান, যে গানে তোমার বেল খোলা সুর লাগছে। জো, যখন ওরা তোমার চামড়ায় জ্বালা ধরানো সপাং সপাং চাবুক মারে আর হো হো করে হেসে ওঠে, তখন কাল সিটে পড়ে সভ্যতার পিঠে। যখন ওরা বুট জুতো মোড়া পায়ে লাথি মারে তোমাকে, তখন ধুলায় মুখ থুবড়ে পড়ে মানবতা। জো, যখন ওরা তোমাকে হাত পা বেঁধে নির্জন রাস্তায় গার্বেজ ক্যানের পাশে ফেলে রাখে, তখন খ্যাপাটে অন্ধকারে ভবিষ্যৎ কাতরাতে থাকে গা ঝাড়া দিয়ে ওঠার জন্য। যদিও আমি তোমাকে কখনো দেখিনি জো, তবু বাইবেলের কালো অক্ষরের মতো তোমার দুফোঁটা চোখ, তোমার বেদনার্ত মুখ বারংবার ভেসে ওঠে আমার হৃদয়ে। তোমার বেদনা এশিয়া, আফ্রিকা আর লাতিন আমেরিকায় ব্যাপ্ত। জো, আমি একজন ফাঁসির আসামিকে জানতাম, যিনি মধ্যরাতে আবৃত্তি করতেন রবীন্দ্রনাথের কবিতা। আমি এক সুদর্শন যুবাকে জানতাম, যে দ্বৈতার মান রাখার জন্য জান কবুল করেছিল আমাদের ৭১-এর মুক্তিযুদ্ধে। আমি একজন যাবজ্জীবন কারাবন্দী তেজি নেতাকে জানতাম, দুঃস্বপ্ন থেকে জেগে উঠে, যিনি কোন কোন রাতে তার শিশু কন্যাকে একটু স্পর্শ করার জন্য, ওর মাথার ঘাম নেওয়ার জন্য উত্তেল আর ব্যাকুল হয়ে আঁকড়ে ধরতেন কারাগারের শীত। আমি এমন এক তরুণের কথা জানতাম, যে তার কবিতার আলালের ঘরের দুলাল মেনিমুখ শব্দাবলী ছেড়ে ফেলে অপেক্ষা করত সেদিনের জন্য, যেদিন তার কবিতা হবে সূর্যমুখী ভাষণের মতো। যখন তাদের কথা মনে পড়ে, তখন তোমার কথা নতুন করে ভাবি। জো, জো, যখন তোমার 5 বছরের ছেলের বুক থেকে রাস্তায় ওরা ছড়ায় টকটকে লাল রক্ত, যেমন পিরিচে ঢেলে দেয় কফি। জো, যখন তোমার পোয়াতি বউ হায়নাদের দৃষ্টি থেকে পালানোর জন্য দৌড়তে দৌড়তে মাঝ পথে হুমড়ি খেয়ে পড়ে। জো, যখন তোমার সহোদরকে ওরা লটকিয়ে দেয় ফাঁসিতে, তখন কাঁচা দুধের ফেনার মতো ভোরের সাদা আলোয় বাইবেলের কালো অক্ষরগুলো আর্তনাদ করতে করতে হঠাৎ বিদ্রোহী হয়ে ওঠে।